আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবং বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান এবং সাইজটা হবে 48 ইঞ্চি সাইজ। দর্শক, শুরুতে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 0184506 এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসি বিস্তারিত ভিডিওতে। আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের 3 পাখার আর ডিজাইনেবল সিলিং ফ্যান এবং দর্শক, এটা সাইজটা হবে আপনার 48 ইঞ্চি। যাদের রুম ছোটো তারা অনেকেই 48 ইঞ্চি ফ্যান খোঁজেন। দর্শক, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান এই ব্র্যান্ডের ফ্যানটা কিনতে পারেন এবং এটা কিন্তু আপনার শব্দবিহীন এবং সাউন্ডলেস একটি সিলিং ফ্যান, একদম শব্দবিহীন। আর পাখাগুলো দেখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না। আর পাখাগুলো দর্শক, এটা দেখেন অনেক চওড়া, কিন্তু ওদিক থেকে চিকন থেকে চওড় হয়ে এদিকে আসছে। আর এটা কিন্তু ডাস্টবিহীন, যা আপনি কখনোই আপনি ময়লা জমবে না। ময়লা যদি কোনো ধুলাও জমলে হালকাভাবে রাস্তাতে ধারা মারবেন, ধুলা পড়ে যাবে। ডাস্টবিহীন সিলিং ফ্যান এবং পাখার ডিজাইনটা খুব সুন্দর এবং পাখার স্টাইল কিন্তু বাঁকা। দেখছেন দর্শক, দেখেন পাখার স্টাইল কিন্তু বাঁকা সিস্টেম। পাখাগুলো এরকমই থাকবে, কিন্তু 3টা পাখা লাগবে এরকম থাকবে। মিলে আগে দেওয়া আছে, বক্সের গায়ে দেওয়া আছে কীভাবে থাকবে, দেওয়া আছে একদম বাঁকা স্টাইল পাখাটা। একদম নতুনত্ব 2021 সালের নতুন মডেলের এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান, অরিজিনাল ইন্ডিয়ান। আর দর্শক, অরিজিনাল কিন্তু সব জায়গায় মেড ইন ইন্ডিয়া এবং খোদাইকৃতভাবে লেখা আছে। এদের মেড ইন ইন্ডিয়া দিকেও লেখা আছে, এদের মেড ইন ইন্ডিয়া খোদাইকৃতভাবে লেখা আছে বক্সের গায়ে। এবং এর মধ্যে কালার হয় দুটোই, দেন মেড ইন ইন্ডিয়া। আর দুটো কালার হয়, একটা কালার দর্শক আর একটা কালার, দুটো কালার হয় দর্শক। যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আমার অরিজিনাল ইন্ডিয়ান সিলিং ফ্যান। এটা কিন্তু দর্শক আরেকটা কথা বলে দিই, সেটা হলো আপনার এটা কিন্তু সিকে বিড়লা গ্রুপের একটি পণ্য, কিন্তু ইন্ডিয়ার বিখ্যাত একটা ব্র্যান্ড সিকে বিড়লা গ্রুপ এবং অরিজিনাল ইন্ডিয়ান। এবং আপনারা এই গায়েও আমরা খোদাইকৃতভাবে লেখা আছে ওরিয়ান্ট। এই লেখাটা অবশ্যই খোদাইকৃত দেখাতে হবে। আর খোদাইকৃত লেখা দেখবেন এই যে ইন্ডিয়ান ওরিয়ান লেখা থাকবেন। আর দেখবেন এই দেখেন এদের বারকোড দেওয়া আছে, এই বারকোডটা সবসময় মনে রাখবেন দর্শক। পাখার স্টাইলটা দেখেন খুবই সুন্দর, কিন্তু স্টাইলটা অনেক সুন্দর। এটা এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। যারা ভালো মানের অরিজিনাল ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান দর্শক, অবশ্যই এটা কিনতে পারেন আর নিশ্চিন্তে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন তো আছেই। আর দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক, এটা প্রাইসটা পড়বে অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা পাবেন অরিজিনাল ইন্ডিয়ান আর 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান। আর দর্শক, পাবেন কোম্পানির তরফ থেকে পাবেন 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। 5 বছর যে কোনো সমস্যা হবে আপনার 5 বছর ফ্রি সার্ভিসিং, 5 বছর। আর দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 0184506 এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আর দর্শক, যদি আমার ভিডিও দেখে কেউ ঢাকার বাড়িতে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।